পিসি বিল্ড করলে এখন ইন্টেল বললে মানুষ কেমন জানি একটা অন্য চোখে দেখে। বাঙালি স্বভাব আসলে ট্রেন্ডে গা ভাসানো, সবাই হাসে তাই সেও হাসে, কিন্তু কেন হাসে সেটা জানে না। আমাদের আজকের ভিডিওটা স্পন্সর করেছে gamefun365.com। মাইক্রোসফট অফিস থেকে শুরু করে বিভিন্ন গেম এবং বিশেষ করে উইন্ডোজ 10-এর অ্যাক্টিভেশন কি এখানে আপনারা অনেক কম দামে কিনতে পারবেন। একদমই অরিজিনাল এই কিগুলো দিয়ে আপনি পেতে পারেন অল্প দামে জেনুইন সফটওয়্যার এবং উইন্ডোজ ব্যবহারের অভিজ্ঞতা। যেমন এখানে উইন্ডোজ 10 প্রফেশনাল এডিশনের কি পেয়ে যাবেন মাত্র $14, অর্থাৎ 1200 টাকার মতো দামে। সাইন ইন করার পরে প্রোডাক্ট সিলেক্ট করে পেপাল কার্ডস গেটওয়ে বা গ্লোবাল পে গেটওয়ে দিয়ে আপনার ইন্টারন্যাশনাল ভিসা বা মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। ইনস্ট্যান্টলি ইমেলে ওএম কিটা ডেলিভারি পেয়ে যাবেন। মনে রাখবেন, একটা ওএম কি শুধুমাত্র একটা পিসিতে ব্যবহার করার জন্য। হ্যালো, আমি সুসঞ্জিত দাস পিয়াল। বর্তমানে আমি একটি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। বেসিক্যালি আমার চ্যানেলটি গেমিংয়ের ওপর। আমি সেরা কিছু গেম নিয়ে রিভিউ তৈরি করি। তো আমার কন্টেন্টগুলো সাধারণত আমি ইংলিশে করে থাকি। আমাকে দুজন কন্টেন্ট ক্রিয়েটর হেল্প করে, আরও দুজন কন্টেন্ট ক্রিয়েটর, অ্যান্ড আই এম দ্য ওনার। দ্যাটস ইট। আমি আসলে আউটলুকটাকে একটু বেশি প্রেফার করি। হ্যাঁ, পারফরমেন্সও অবশ্যই নজর দিয়েছি, বা আমার যেই কাজ সেই কাজের দিক থেকে আমি বলবো এটা ওভারকিল। আমার যে এডিটিং সেগুলো একদমই বেসিক, তো সেই দিক থেকে আমরা চুজ করেছি আমি i9 9900K। আসলে ইন্টেল দিয়ে বিল্ড করে আমি নিজেই হতাশায়। ইন্টেল দিয়ে বিল্ড করার আমার মোটেই ইন্টেনশন ছিল না। আমার পুরাতন যে পিসিটা ছিল সেটা ছিল ইন্টেল i5 8th Gen। তো আমি চিন্তা করলাম ফার্স্টে আমার সিপিইউটা শুধু আপগ্রেড করি, সিপিইউটা আপগ্রেড করলে নতুন একটা আপগ্রেড হয়ে যাচ্ছে। তো পরে আবার কি করলাম, জিপিইউটাও চেঞ্জ করলাম, জিপিইউ চেঞ্জ করলাম। এইভাবে করতে করতে আমার দেখলাম যে না, আমার একটা পিসি বিল্ড হয়ে যাচ্ছে। পরে নতুন করে সব কম্পোনেন্টই কিনলাম, এবং পিসিটা বিল্ড করার পরে চিন্তা করলাম নেক্সট 4-5 বছর আমি আবার সেই ইন্টেলেই রয়ে গেলাম। রাইজনে আমার আর যাওয়া হলো না। বাঙালি স্বভাব আসলে ট্রেন্ডে গা ভাসানো, সবাই হাসে তাই সেও হাসে, কিন্তু কেন হাসে সেটা জানে না। প্রসেসর মার্কেট আসলে একটা ব্যালেন্সের মধ্যে চলে। আপনি কয়েকটা গেমিং বেঞ্চমার্ক দেখলে দেখবেন যে মোটামুটি ইন্টেলের প্রসেসরই এখনও টপ। আবার এএমডি প্রসেসরগুলি দেখবেন যে প্রোডাক্টিভিটিতে হিউজ একটা ভ্যালু প্রোভাইড করছে। আবার গেমিংয়েও মোটামুটি পারফরমেন্স গ্যাপটা কমিয়ে আনছে। তো বেটার ভ্যালু প্রোভাইড করার জন্য বেশ তাড়াতাড়ি খুব পপুলার হয়ে যাচ্ছে। তো তার মানে এই না যে বাকি কোম্পানিগুলিকে নিয়ে হাসাহাসি করতে হবে। এই জন্য আসলে যারা হাসে তারা অনেকে না বুঝেই হাসে। টেক চ্যানেল হিসাবে আসলে আমাদের সবার সাথেই কাজ করতে হয়, সে ভালো হোক বা খারাপ হোক। কিন্তু ভালো যেটা সেটাকে আমরা আমাদের ভালো বলতেই হয়, এবং খারাপ যেটা সেটাকে আমাদের খারাপ বলতেই হয়। NGXT-র কেসিসটা চুজ করার রিজন হচ্ছে আমি একটু ক্লাসিক ডিজাইন পছন্দ করি, আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যেই কম্বিনেশনটা NGXT 79 এর মধ্যে, ওইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল। আর বাংলাদেশের কোথাও পাচ্ছিলাম না ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কালারের ইয়েটা। দেন হচ্ছে আমি ব্ল্যাকটাই নিয়ে নিই, ফুল ব্ল্যাক। এই বিল্ডের আসলে যে ওনার পিয়াল, তো ওনার পছন্দ ছিল হচ্ছে সাদা কেস, কিন্তু উনি আনফর্চুনেটলি সাদা কেসটা বাংলাদেশের কোথাও পাইনি। ফ্যাক্টরিতে যে চেসিসগুলি কালার হয় বা ফ্যাক্টরিতে যে কম্পোনেন্টগুলি কালার হয় সেগুলি আসলে হয় হচ্ছে ইলেকট্রিক পেইন্ট। যে ইলেকট্রিক পেইন্টটা আসলে আমাদের বাংলাদেশে কোনোভাবেই আসলে করা পসিবল হয় না ইকুইপমেন্টের জন্য। ইলেকট্রিক পেইন্টটা আসলে হয় কিভাবে, ওইটা মেইনলি হচ্ছে ইলেকট্রিক চার্জের মাধ্যমে পেইন্টটা হয়। আমাদের ফাইনাল আউটপুটটাও বেশ ভালোই, অ্যাটলিস্ট আমাদের বিল্ডের ওনার যে পিয়াল তিনি অ্যাটলিস্ট হ্যাপি। রাইজন আসলে আমার ইউজ করার কোনো এক্সপিরিয়েন্স নাই, যেটা হচ্ছে ইউজার ফিডব্যাক দেখে সবাই রাইজন এখন আসলে মার্কেটে রাইজন বলতে, এখন পিসি বিল্ড করলে এখন ইন্টেল বললে মানুষ কেমন জানি একটা অন্য চোখে দেখে। তা আমারও ওই কারণে নিজের কাছে এখন ওইরকম একটা ফিল হয় যে আমি ইন্টেল দিয়ে বিল্ড করে মনে হয় একদমই শেষ পচে গেছি। তো বাট আমি যে প্রিমিয়ার প্রোতে দেখলাম যে ইন্টেলের প্রসেসর মোটামুটি ভালো পারফরমেন্স দেয়,
তো আমার মনে হয় না আমার ম্যাক্সিমাম এডিটিংয়ের কাজ প্রিমিয়ার প্রোতেই করতে হয়, এছাড়া আমি অন্য কোনো সফটওয়্যার তেমন ইউজ করতে হয় না। লাইট ওয়েট, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কাজ যেগুলো করি সেগুলো খুবই লাইট ওয়েট। তো ইন্টেল আর AMD মধ্যে আমার মনে হয় না কোনো পার্থক্য ওই রকম বেশি আমার ঝামেলা হবে। অ্যাস্থেটিক্সটা মূলত আপনি লাইফের যে কোনো কিছু থেকেই নিতে পারেন, সেটা হতে পারে মুভি থেকে, হতে পারে কোনো অ্যানিমে থেকে বা কমিক্স থেকে, বা বাসার কোনো খেলনা যেটা আসলে আপনার নিজের পার্সোনালিটির সাথে যায়। তো সেরকম কোনো একটা কিছু আপনি আসলে সিলেক্ট করতে পারেন যেটা আসলে আপনার নিজের পার্সোনালিটিকে আসলে রিফ্লেক্ট করবে। দ্যাটস ইট। ও মোস্ট ইম্পর্টেন্টলি ক্যাপচার কার্ড। ক্যাপচার কার্ড আসলে আমার মেইন একটা কম্পোনেন্ট বলতে গেলে, কারণ আমার বেশিরভাগই গেম প্লে রেকর্ড করতে হয়, আর সেজন্য আমি একটা ভালো মানের ক্যাপচার কার্ড ইউজ করেছি এই বিল্ডে। আসুসের মোটামুটি সব প্রোডাক্ট ইউজ করলেও আসুসের কুলার আমার কখনো এর আগে আসলে ইউজ করা হয়নি। তো রায়ো দিয়ে বা আসুসের কুলার দিয়ে এটি আমার ফার্স্ট বিল্ড। তো আসুস যেহেতু বরাবরই একটি প্রিমিয়াম ব্র্যান্ড, সো এক্সপেকটেশন অনুযায়ী তাদের কুলারটাও ছিল প্রিমিয়ামই। তো এই কুলারের ফ্যান থেকে শুরু করে এর ব্লক, এর যে টিউব ফুললি ব্রেডেড, ইভেন ব্রেডটাও খুবই হাই কোয়ালিটি ব্রেড ছিল। আর এর যে কেবলগুলি, মানে ফ্যানের কেবল নর্মালি আমি সচরাচর দেখেছি ব্রেডেড থাকে, কিন্তু এর কেবলগুলি ব্রেডেড না, কিন্তু তারপরেও এর কেবলগুলি যথেষ্ট পরিমাণে প্রিমিয়াম। কিন্তু প্রিমিয়ামনেসের সাথে প্রাইসটাও সেই প্রিমিয়াম। বাট একটা মজার ব্যাপার হচ্ছে যে কুলারটা যখন সেট করার সময় আমাদের মাদারবোর্ডের র্যামের সাইডের কনজাস্টিভিটির কারণে আমাদের যে একটা টিউবিং এর লাইনটা ওটা বাম সাইডে সেট করা লাগে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাম সাইডে সেট করা লাগে। তো তখন যে মনিটরটা, এটার যে ওলেড ডিসপ্লে প্যানেলটা আসলে উল্টিয়ে যায়, 180 ডিগ্রি উল্টিয়ে যায়। তো আসলে আমাদের সুপারম্যান ভাই কিছুদিন আগে এই সেম মেথডে আসলে বিল্ড করে। তো উনি আসলে ভুলে কুলারটা উল্টিয়ে লাগায়, কিন্তু আমার আসলে বাধ্য হয়ে কুলারটা উল্টিয়ে লাগাতে হয়। তো উল্টা দিকে লাগানোর পরে মোটামুটি স্টুডিওতে আমার ভালোই পচানি খেতে হয়। আসুসের সফটওয়্যারটা ডাউনলোড করি, তারপরে ইনস্টল করার পরে অটোমেটিক্যালি সেটা আপডেট নেয়। আপডেট নেওয়ার পরে ওপরে কর্নারে দেখি একটা আইকন আছে 180 ডিগ্রি। ক্লিক করার পরে আমার ডিসপ্লেটা পুরোপুরি 180 ডিগ্রি রোটেট হয়। তাতে আসলে যে বুঝতে পারলাম এ ধরনের ভুল আসলে অনেকেই করে, আর থ্যাঙ্কস টু আসুস এইসব ভুল লোকদের আসলে সোজা করার সিস্টেম রাখার জন্য। জিপিইউটা ম্যানেজ করতে আমার খুব কষ্ট হয়েছে। আমার ফার্স্ট চয়েস ছিল গিগাবাইটের অরাস 2070 সুপার। ওটা চুজ করার রিজন হচ্ছে আমি জিপিইউটা ভার্টিক্যালি মাউন্ট করব, আর ওটা যে লাইটিং ইফেক্ট ওটা আমার আসলে অনেক ভালো লাগছে। আমি ওইটার জায়গায় অন্য কোনো জিপিইউকে বসাইতেই পারতেছিলাম না, আমার ওইটাই লাগবে। এখন মার্কেটে প্রোডাক্টের প্রাইস অনেক হাই, তো সেদিক থেকে চিন্তা করলে আমার প্রোডাক্টের প্রাইস টোটাল দাঁড়ায় গিয়ে হচ্ছে 3 লাখের কাছাকাছি। পিসিটা আমি আমার প্রফেশনাল যে আর্নিং সেটা থেকেই আমি আমার পিসিটা বিল্ড করি। তো এত দাম দিয়ে পিসি বিল্ড করার কারণ হচ্ছে আমার প্রফেশনটাই আমার মেইন, যেহেতু আমার এটাই মেইন প্রফেশন, সো আমি এখানে ইনভেস্টটা করি, কজ এখান থেকে আমি আবার পরবর্তীতে আর্নিং করতে পারবো। অ্যান্ড আমার মনে হয় না আমার বেশি দিন লাগবে এই পিসিটার মানে যে ইনভেস্ট করেছি সেটা আমার ব্যাক পেতে। বিলটা বেশ কম্প্যাক্ট ছিল, আর পিয়াল ভাইয়ের প্রোডাক্টগুলো বেশ প্রিমিয়াম প্রোডাক্টগুলোই তিনি চুজ করেছেন। তো বিলটা করে আমি মোটামুটি স্যাটিসফাইড। আর NZXT কেসে কাজ করা বরাবরই সুবিধাজনক। আশা করি পিয়াল ভাইয়ের এই বিলটা মোটামুটি অনেক দিনই কাজে আসবে। পিয়াল ভাইকে ধন্যবাদ পিসি বিল্ডারের কাছে বিলটি নিয়ে আসার জন্য, আর ওনার বিলটি করে আমরাও আসলে স্যাটিসফাইড। আশা করছি ইন ফিউচার আরও এমন অনেক বিল দেখতে পারবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। বাংলাদেশে আসলে আমি বাইরের অনেক পিসি বিল্ডিং ভিডিওই দেখি, কিন্তু আসলে বাংলাদেশে যদি আমি টু বি অনেস্টলি বলতে গেলে বাংলাদেশে ওইরকম আমি আসলে কাউকে দেখিনি যে আমি অল্টারনেটিভ কম্পেয়ার করার মতো। অনেক দিন থেকেই পিসি বিল্ডারকে ফলো করি এবং দেখি তাদের কন্টেন্ট দেখে
আমি তাদের কন্টেন্ট দেখেই মোটামুটি ডিসাইড করি যে না, আমি তারাই আমার পিসিটা, মানে আমার ড্রিম পিসিটা বিল্ড করতে তারাই পারবে। অ্যান্ড আমি টোটালি স্যাটিসফাইড। আর এক কথায় বলতে গেলে পিসি বিল্ডার দিয়ে পিসি বিল্ড করে অন্যরকম ফিল হয়, একটা প্রিমিয়াম ফিল আসে।